সোনা তাড়াতাড়ি কাপড়টা খুলে দাও, কত দিন হয়ে গেল লাগাই না। যাও তো এখান থেকে, আমার না এইসব আর ভালো লাগে না এখন। আরে সোনা রাগ করছে কেন, লাগাতে দাও বাড়া একটু। শুয়োরের বাচ্চা, সর এখান থেকে। উড়ি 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 মারলে কেন সোনা? সরো এখান থেকে, একদম আমার গায়ে হাত দিবি না বলে দিলাম। এ কি বাড়া, আমার বউয়ের গায়ে আমি হাত দেবো না, কে দেবে বলে ওরা? কি হয়েছে ঠিকই সোনা, বলবে তো নাকি? কালকে যে আমার জন্মদিন, তোমার কিছু মনে আছে? এটা কি মনে থাকবে? আমি বাপের বাড়ি থাকতে আমার মা বাবা প্রতি বছর আমার জন্মদিন পালন করতো, আর তুমি ঢেমনাচুদা জামাই একটা, বিয়ের পর আমার এখনো জন্মদিন পালন করোনি। ও আচ্ছা সোনা, এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কাল নয় আমি তোমার জন্য কেক নিয়ে আসবো, দুজনে মিলে তোমার জন্মদিন পালন করব। এবার ঠিক আছে তো? আর কিপটিচুদা জামাই একটা, জন্মদিন পালন করবে না সুহাগ রাত পালন করবে, যে দুজনে পালন করবে? ওসব হবে না, ওসব করে আমাকে পটিয়ে নিতে পারবে না। তোমার দোকানে যত কাস্টমার আছে সবাইকে নিমন্ত্রণ করে দিবে। কি বাড়া, সবাইকে নিমন্ত্রণ করতে হবে? তাহলে তো আমার গাড় ফেটে যাবে বাড়া। তোমার গাল ফাটে না বাড়া ফাটে আমি ওসব জানি না, আমি যেভাবে বলেছি সেভাবে না করলে আমি বাপের বাড়ি চলে যাবো, এই বলে দিলাম। মাটিতে কি সমস্যা ফেললো রে বাড়া, সবাইকে খাওয়াতে গেলে তো আমার জমি বাড়ি সব বিক্রি হয়ে যাবে লাউড়া। ঈশ্বর তুমি কিছু একটা করে কালকে দিনটা শুধু পার করে দাও, তাহলে তো বাড়া আমার বাপ দাদুর দেওয়া সম্পত্তি সব চলে যাবে। The next day. আমি কিছু জানি না, পুরোটা তুফান আসুক আমার জন্মদিন পালন করতেই হবে, আমি কিছু জানি না, এই বলে দিলাম আমি। আরে আরে গিন্নি, এ কি করছো, সব জিনিস ফেলে দিচ্ছ কেন? দেখছো না বাইরে কি বৃষ্টি পড়ছে, আমি কিভাবে যাব বাজার করতে, মানুষকে নিমন্ত্রণ করতে? আমি ওসব কিছু জানি না, আমি যখন বলেছি আমার জন্মদিন পালন করতে হবে তো করতেই হবে, বৃষ্টি পড়ুক তুফান আসুক আমি কিচ্ছু জানি না। এক্ষুনি বাজারে যাও বলছি, বাজার থেকে মাছ মাংস সবকিছু কিনে নিয়ে এসো, আর সবাইকে আসার সময় নিমন্ত্রণ করে আসবে। বাঞ্চো কি জ্বালায় পড়লাম রে লাউরা, বৃষ্টিটা পড়েছে ভেবেছিলাম এইবারের মতন কোনো রকম বেঁচে গেছি, কিন্তু বাড়িতে তো মাগিটা কোনো কথাই মানছে না। কি হলো, তুমি যাবে না আমি ঘরে সবকিছু ভেঙে দেবো? হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, এই বাউড়ের মাগিটা আমার গার ফাটিয়েই ছাড়বে, এতদিন কষ্ট করে জমানো টাকাগুলো একদিনে পোঙা মারা যাবে। কি হলো, গেলে তুমি বাজারে, না আমি এখনই শুরু করে দেবো ঘরে ভাঙা বানি? ধর কেন, আমার বাড়াটা ধরে মুচড়ে ভেঙে গেল না, আমি বেঁচে থেকে কি করবো? এতগুলো টাকা পোঙা মারা যাবে আজকে। ধুর বাড়া, কি গার মারতে যে বিয়ে করেছিলাম শুয়োর বাচ্চা। হ্যাঁ সেটার জন্য তো তুমি বিয়েটা করেছো, তাছাড়া তুমি কি বোঝো? টাকা খরচা করার কথা বললেই তো তোমার মুখটা বাড়ার মতন করে রাখো। ওই তো তোর সামনের ঘরটায় ঢুকেছে, চুদির ভাইকে মার মার। মোকাচুদা ঘরে যাস না, মেরে দেবে, বম দে শুয়োর বাচ্চার গাড়ি বম দে। আরে ধুর চুদির ভাই, বললাম যাস না, গেলি তো নক হয়ে শুয়োর বাচ্চা। দাঁড়া আসছি আমি, শুয়োর বাচ্চাই সেটাই আমি বুলেট ভরে দেবো। দিল মেরে, ধুর বাড়া, তোদের সঙ্গে খেলবোই না লেওরা বাঞ্চো শুয়োর বাচ্চারা। শুয়োর বাচ্চা নুবড়ে চুদাদের সঙ্গে খেললেই হেরে যায় লেওরা শুয়োর বাচ্চা। এই কান কি ছেলে, এই কানের গুলো কি ভদর ভদর চুদাচ্ছিস শুয়োর বাচ্চা? কেন, তোমার সেটাই কি আঙুল দিয়েছি আমি? অকর্মা দেখি, কাম কাজ তো নেই, ঘরে বসে বসে শুধু বালতিরবে শুয়োর বাচ্চা। হ্যাঁ তবুও তো কিছু একটা করছি, নিজে কি করছো? ওই ভোদার চেয়ারে বসে বসে ঘুমাচ্ছো? আরে ধুর বাড়া, এই বারো চোদ্দ ছেলেটাকে যে ওর মা কি খেয়ে জন্ম দিয়েছিল কে জানে বাড়া। কি সুন্দর একটা বৃষ্টি পড়ছে, ভেবেছিলাম ঘরে একটু শান্তি মতন ঘুমাবো, কিন্তু এই বারো চোদ্দ শুয়োর বাচ্চা ছেলেটার জন্য কোনো কিচ্ছু করেই শান্তি পাই না। শুয়োর বাচ্চা বেরো আমার বাড়ি থেকে। হ্যাঁ বেরোচ্ছি, তোমার বলার কোনো দরকার নেই, এখন আমি ক্লাবে যাবো এমনিতেও। আমি যাবি না কোন সেটাই যাবি, যেতে থাক শুয়োর বাচ্চা, কিন্তু এই বাড়ি থেকে একবার বেরো। বড় বাল এলো রে, এই বাড়ির অর্ধেক ভাগ আমারও আছে। কানকির ছেলে, বাড়ির অর্ধেক ভাগ তোর গাড়ি ঢুকিয়ে দেবো শুয়োর বাচ্চা। বেরো বাঞ্চু আমার বাড়ি থেকে। কি গো গিন্নি, এত সুন্দর বৃষ্টি পড়ছে, গরম গরম খিচুড়ি বানিয়ে দিতে পারো না? এই এক ঢেমনি চুদি বউ, কি বাল ছিটতে যে এই মাগিকে বিয়ে করে নিয়ে এসেছিলাম কে জানে বাড়া। বাড়া এত সুন্দর একটা দিন করেছে, বৃষ্টি পড়ছে, ভেবেছিলাম ঘর থেকে বেরোবো না লেওড়া, সারাদিন পাবজি খেলবো, কিন্তু শুয়োর বাচ্চার টিমগুলো তো লেওড়া চুদা, বারো চুদা, নুবড়ে চুদা শুয়োর বাচ্চারা। আর ঢেমনা চুদা বাপ একটা ভদর ভদর করেই থাকে, খানকি ছেলে বাপ। বারো চুদা বাপ কোনোদিন রাগ উঠলে না, মেরে সেটা ভেঙে দেবো শুয়োর বাচ্চা। না এখন একটু ক্লাবে যাই, বাংলা খেয়ে আসি ওখান থেকে একটু। কি গো মদন বাবু, বাড়িতে আছো? ও মদন বাবু বাড়িতে আছো নাকি? আসো তো একটু, তোমার সঙ্গে কথা ছিল। এ কি চিনি মশাই আমার বাড়িতে যে, আজকে দোকান খুলুনি নাকি? আরে মদন বাবু আর বলো না, আমার ঘরের মাগিটা জেদ করেছে নাকি ওর জন্মদিন পালন করতে হবে। বুড়ো বয়সে একই ভিমরতি ধরেছে তোমার বউ। বৃষ্টি পড়ছে বলে আমি বললাম যে বউকে এই বছর আর করি না, সামনের বছর করব, তা শুনলোই না কথা, ঘরের জিনিস ভাঙচুর করে ফেলছে। আরে চিনি মশাই আমি আর কি বলবো, আমার মাগি আর কোনটা ভালো।
আচ্ছা মদন বাবু, আপনাকে নেমন্তন্ন করে গেলাম, আসবেন কিন্তু বৌদিকে নিয়ে রাত্রিবেলা। আচ্ছা ঠিক আছে, আমি তোমার বৌদিকে নিয়ে রাত্রিবেলা চলে যাব। আচ্ছা মদন বাবু, এখন আমি আসি, আমার বাজার করতে হবে অনেক কিছু। কতদিন পরে নিমন্ত্রণ পেয়েছি বাড়া, পুরো সেটা ভরে খেয়ে আসবো। হ্যাঁ বাড়া, আমার বিয়েতে পাওয়া একটা বাটি সেট আছে, সেটা নিয়ে দেবো বাড়া। ও গিন্নি, আজকে আর ঘরে রান্না বাড়া করতে হবে না, পারলে 3-4 বার হেগে নাও, রাত্রি নিমন্ত্রণ আছে। বাড়া, ওই বাড়া চুদা বাপটা আমাকে 5 পয়সার সম্মান দেয় না, শুয়োরের বাচ্চা বাপ। কি তো ল্যাংটাটা কি করেছে কাকু? এই ধুর বাড়া, তোর বালের কাকু, শুয়োরের বাচ্চা লেওড়া চুদা কাকু তোর বাঞ্চোত। কি রে, তোর বাপকে ওভাবে গালি মারছিস কেন সুধীর ভাই? এই ধুর বাড়া, বলিস না, ভেবেছিলাম বৃষ্টি পড়ছে, ঘরে সারাদিন বসে বসে পাবজি খেলবো, শুয়োরের বাচ্চা বাপটা জ্বালাচ্ছে আমাকে, গালির গুলি পেরে তাড়িয়ে দিল বাড়ি থেকে বাঞ্চোত। আরে বাড়া, ওসব কোনো ব্যাপার না, নিজের বাপ হয়ে ছেলেকে একটু গালি পারবে। একদিন বাড়া ওই চুদির ভাইকে আমি দেখিয়ে দেবো বাড়া এই ল্যাংটা কি জিনিস। আরে কাকুর কি এখনো কিছু দেখার বাকি আছে? তুমি জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে তো সব দেখে নিয়েছে। বাঞ্চোত, এগুলো দেখার কথা বলেছি শুয়োরের বাচ্চা। কি গো ক্লাবের ছেলেরা, ক্লাবে আছো নাকি? শুনে দাও তো একটু। কি গো ক্লাবের ছেলেরা, ক্লাবে কেউ আছো নাকি? এদিকে শুনে দাও একটু। কি গো বাবুরা, ক্লাবে আছো নাকি? শুনে দাও একটু। বাড়া, বাইরের থেকে কেউ ডাকাডাকি করছে না আমাদেরকে? ধুর বাড়া, একটু বাংলা কেউ শান্তি নেই, শুয়োরের বাচ্চা কেউ না কেউ এসে যাবে। ঠিক আছে, চল তো চল তো, বাইরে গিয়ে দেখি কে ডাকাডাকি করছে। ক্লাবে কেউ আছো? শুনে দাও তো একটু। কি গো চিনি কাকু, আজকে দোকান না খুলে আমাদের ক্লাবে এসে ডাকাডাকি করছে যে? আরে আজকে তোমাদের কাকিমার জন্মদিন, তাই আজকে ভাবলাম যে ছোটখাটো করে জন্মদিনটা পালন করি। তোমরা কিন্তু যাবে কিন্তু রাত্রে। হ্যাঁ, ল্যাংটাদের বাড়িতে তোমার বাবা মাকে বলে এসেছি আমি। আরে বাবা চিনি কাকু, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, কোনো চিন্তা নেই। রাত্রেবেলা আমরা সবাই মিলে যাবো। আচ্ছা তাহলে তোমরা রাত্রেবেলা যেও। হ্যাঁ, আমি এখন আসি, অনেক কাজ পড়ে আছে আমার। এই ল্যাংটা, বাইরে কে এসেছিল রে? এই বাড়া, চিনি কাকু এসেছিল। বাড়া, বৌদির জন্মদিন আজকে, নিমন্ত্রণ করে গেল। বৌদি? কোন বৌদির কথা বলছিস তুই? আরে আরে বোকাচ্চুদা, চিনি কাকুর বউ। এই ঢ্যামনাচ্চুদা, চিনি কাকুর বউ তোর বৌদি হবে না কাকিমা হবে? আরে চুদির ভাই, ওসব বুঝবি না তুই, এত কচি মালটা কি কাকিমা ডাকবো? সরে বাচ্চা, বৌদি বৌদি ওটা। বাড়া, বৌদির জন্য একটা স্পেশাল হেভি গিফট নিয়ে আসবো। দাদা, তোমার বউ কোথায় গেল? আর বলো না, ডেমনি যদি বউটা চান করতে গিয়েছে, এখনো আসলো না, বালতির তলে ডুবে মরেছে সরে বাচ্চাটা। মা, আমি একটু বাইরের থেকে আসছি। আরে বাড়া, এ তো পুরো হেভি সেক্সি ফিগার লেওরা। বাড়া, বড় চুদা চিনি কাকুটা যে কোথা থেকে এই হেভি সেক্সি মালটা ধরে নিয়ে এসেছে কে জানে বাড়া। ইস বাড়া, পম্পমের কি সাইজ লেওরা, যদি একটু ধরতে পারতাম। ও মদন বাবু, মদন বাবু শুনে যান তো একটু তাড়াতাড়ি, তোমার সঙ্গে একটা কথা ছিল। হ্যাঁ নান্টু বাবু, কি হয়েছে বলুন তো? আরে আরে আপনার ছেলে, হ্যাঁ আমার ছেলে কি করেছে ও? আরে আরে মদন বাবু, চিনি মশাইয়ের বউ ওখানে চান করতে গিয়েছে, আর তোমার ছেলে লুকিয়ে লুকিয়ে দেখছে ওখানে। কি সব কথা বলছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, আমি দেখেই আপনার কাছে চলে আসলাম বলতে। আচ্ছা নান্টু বাবু, আপনি এখানে থাকুন, আমি দেখছি বান্তুরটার সেটা ভেঙে আসি সোনা বাচ্চা। না না বাড়া, কোনো রকম করে চিনি কাকুর বউকে পটি নিতে হবে লেওরা। লেওরা, এত কিছু দেখার পর আর সহ্য হয় লেওরা? বলে বাচ্চা, এখন তোর সেটা ভাঙবো, সেটাও তোর সহ্য হবে না, খানকি ছেলে। কি বাবা, তুমি এখানে কি করছো? আমি তো এখানে চান করতে এসেছিলাম, খুব গরম লাগছে। বাঞ্চোত, তোর গরম আমি তোর সেটাই ভরে দেবো সোনা বাচ্চা। মানে বাবা, বাবা তুমি আমাকে ভুল বুঝছো বাবা। খানকি ছেলে, আমি তোকে ভুল বুঝছি সোনা বাচ্চা, মানুষের বউয়ের স্নান করা দেখা লুকিয়ে লুকিয়ে, খানকি ছেলে। মা কা ভুল ছেলে, ছেলে মেরে তোর সেটা দাম করে দেবো সোনা বাচ্চা।